আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, আমি আপনাদেরকে যে দেশি মুরগি খামারের ভিডিও দেখাই, নতুন যারা নতুন যে উদ্যোক্তা ভাই যারা আছেন বা আসলে দেশি মুরগি খামার করে যারা সফল বা যারা ব্যর্থ বা যারা নতুন শুরু করছে, এই সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং তারই ধারাবাহিকতায় আজকে আমি আসছি কালিয়াকুর জালশেখা গ্রামে রমজান ভাইয়ের এই দেশি মুরগির খামারটিতে। রমজান ভাই এই খামারটি শুরু করেন 6 মাস আগে 200 দেশি মুরগি দিয়ে, এবং বর্তমানে ওনার এখানে 200 দেশি মুরগি আছে, একটা মুরগিও মারা যায় নাই। তো আজকে আমরা রমজান ভাইয়ের সাথে কথা বলবো যে উনি আসলে কেন এই দেশি মুরগি খামারটি গড়ে তুললেন এবং এই 200 দেশি মুরগি খামারটি থেকে ওনার বর্তমানে কত টাকা আয় হচ্ছে, এবং নতুন যদি কোনো উদ্যোক্তা ভাই এই দেশি মুরগির খামার গড়ে তুলতে চান সে আসলে এটা কীভাবে শুরু করতে পারে। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, এবং আমার এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। রমজান ভাই, কেমন আছেন আপনি? জি, ইনশাআল্লাহ ভালো আছে ভাই। আপনি তো 6 মাস আগে এই দেশি মুরগি খামারটি গড়ে তুলেছেন, শুরুটা যদি ভাই একটু আপনি আমাদেরকে বলতেন। শুরুটা আসলে আমি দীর্ঘদিন বেকার থাকার পরে তো আমি একটা হতাশার মধ্যে ছিলাম। পরে আমার ফুফাতো ভাই উজ্জ্বল, সে দেশি মুরগির খামার করছে দীর্ঘদিন ধরে। পরেও আমার পরামর্শ দিল যে দেশি মুরগির খামার করলে অনেক লাভবান হওয়া যায়। সেই আলোকেই আমি ওর ইটা দেখলাম, ও আমাকে দেখানোর পরে আমি মোটামুটি হইলাম যে দেশি মুরগির খামার করলে লাভবান হওয়া যাবে। তো ওর পরামর্শের কারণেই আমি ওর কাছে থেকে বাচ্চা আনলাম। ওর মেশিন আছে, ইনকিউবেটর আছে, সে আমাকে 200 বাচ্চা দিল প্রথমে। তো আমার একটা ঘর ছিল, ওই ঘরের মধ্যে আমি মোটামুটি টিন খুলে নেট লাগিয়ে আমি মোটামুটি 20,000 টাকা খরচ হলো ফ্লোর পাকা করাতে। তারপরে আমি ওই 200 মুরগি ওর কাছ থেকে আনলাম। আনার পরে এখন আমার 200 মুরগি আছে, একটা মুরগি মারা যায় না। তো মোটামুটি ইনশাল্লাহ ভালোই আছে। আমি ভ্যাকসিন করে রাখছি। উজ্জ্বল আমাকে বিভিন্নভাবে হেল্প করছে, ও আমার ফুফাতো ভাই। ও বিভিন্নভাবে পরামর্শ দিয়ে আজকে আমার খামারে মোটামুটি ভালো অবস্থান আছে। আমার 200 মুরগি আছে, মানে একটাও মারা যায় না। এটা খুবই ভালো। অনেকে তো আসলে ভাই 200 মুরগি নিলে তাদের আসলে ঠান্ডার কারণে বা অনেক সমস্যার কারণে আসলে হয়তো 10-20টা মুরগি মারা যায়। আমার ইনশাল্লাহ একটা মারা যায় না। তো আমার এখন প্রতিদিন গড়ে 40 থেকে 50টা ডিম দিচ্ছে। এখন মোটামুটি আমি ভালোই লাভবান বোঝা যাচ্ছে আর কি, মোটামুটি লাভ হওয়া সম্ভব, লাভ হচ্ছে সম্ভব। আচ্ছা রমজান ভাই, আপনি তো এগুলো বললেন যে একদিনের বয়সে বাচ্চাগুলো নিয়ে আসছিলেন, কিন্তু আপনার বোর্ডিং করতে হয়েছে। হ্যাঁ, আমি 1 সপ্তাহ বোর্ডিং করার পরে মোটামুটি এখন ভালো আছে আর কি। আচ্ছা, বোর্ডিং তো 20 দিন ছিল আপনার এখানে। হ্যাঁ, বোর্ডিং এর সময় আসলে ভ্যাকসিনগুলো কি দিছিল? ভ্যাকসিন দিছিল আপনার গাম্বুরা, রানীক্ষেত আর গাম্বুরা, এই 3টা ভ্যাকসিন করতে হবে আর কি, মানে বোর্ডিং এর সময় আর কি করতে হয় আর কি। বোর্ডিং এর সময় ভাই খাবারটা আসলে কি দিছিলেন? খাবারটা দিছি আপনার ওই যে লেয়ার ফিড, ফিড দিছি আর কি, শোকনা ফিড, ওইটা দিছি আর কি। তাতে মোটামুটি ভালো আর কি পাওয়া যায় আর কি। এটা তো আসলে বোর্ডিং এর সময় দিছিলেন? হ্যাঁ, বোর্ডিং এর পর। তারপরে আমি গম খাওয়াইছি, ভুট্টা খাওয়াইছি, তারপরে হলো এখন ডিম দিচ্ছে, প্রোডাকশন দিচ্ছে, সেই জন্য আমি লেয়ার ফিড গুলো খাওয়াচ্ছি আর কি। এখন আপনি বলতেছেন ডিম দিচ্ছে, তো এখন দেশি মুরগি সাধারণত আসলে কতদিন পর থেকে ডিম দেয়? সাধারণত দেশি মুরগি 4 থেকে 4.5 মাসের মধ্যে আর কি ডিম দেয়। আচ্ছা, আপনি এখন কত পার্সেন্ট করে ডিম পাচ্ছেন? এখন আমি মোটামুটি 50% ডিম পাচ্ছি আর কি। আচ্ছা, মানে প্রতিদিন 50%, মানে 50টার মতো ডিম পাচ্ছেন? প্রতিদিন 50টার মতো আর কি ডিম পাচ্ছি। আচ্ছা, এটা একটু কম বেশি হয়? কম বেশি হয়, 1-2টা বেশি হয়, আবার কমে, মোটামুটি বাড়ে আর কি, কমে কমার সময়। মানে ডিম পাড়া শুরু করলে আর কমে না, বাড়তে থাকে আর কি, প্রোডাকশনটা বাড়তে থাকে। আচ্ছা ভাই, এই যে ডিম পাড়া অবস্থায় এখন তো আপনার মুরগিগুলো অ্যাডাল্ট, এখন কি কোনো ভ্যাকসিন করতে হয় কিনা? এখন ওই 2 মাস পর একটা ভ্যাকসিন করতে হয়। তো আমি অলরেডি 2টা করছি, আর কোনো সমস্যা নাই, এখন আর করতে হবে না। আবার 2 মাস হলে আবার একটা ভ্যাকসিন করতে হবে আর কি। দেশি মুরগি মূলত আসলে 2 মাস পরই ভ্যাকসিন করতে হয়। সেই ক্ষেত্রে আমার আরো কিছুদিন পরে আর কি পরবর্তী ভ্যাকসিন করতে হবে। আচ্ছা, এই 2 মাস পর আসলে যে এই ভ্যাকসিনটা করেন ভাই, এই ভ্যাকসিনটা কিভাবে করেন? এটা হলো আপনার মুরগির রানের পাকনার মধ্যে আর কি, ইনজেকশনের দিয়ে সিরিঞ্জ দিয়ে ওইটা একটু করে 1 ফোঁটা করে মেরে দেই, ওইটাই হয়। আপনি এখন নিজেই করেন এটা? হ্যাঁ, এটা মোটামুটি আমি নিজেই করতে পারি। আচ্ছা, তো রমজান ভাই, আপনি যে প্রথম অবস্থায় শুরু করছিলেন তখন তো আসলে সার্বিক দেখাশোনা বা হেল্প করা আপনার ফুফাতো ভাই উজ্জ্বল ভাই, উনি সবকিছু করছে? উজ্জ্বল ভাই আমাকে হেল্প করছে, কারণ আমি প্রথমে তো এটা বুঝতাম না। আচ্ছা, এখন কি আসলে আপনি মোটামুটি আমি সবই আমি করতে পারি, আমি বুঝতেছি, ভালো বুঝতেছি। মানে এখন আপনার এখন আর কোনো সমস্যা
সমস্যা হয় না? এখন উজ্জ্বল ভাই না দেখাই দিলে আপনি না দেখাইলেও কোনো সমস্যা নাই, মোটামুটি আমি বুঝতে পারছি যে কিভাবে করতে হয় আর কি। আচ্ছা, তো ভাই এই যে ঘরটা যে দেখতে পাচ্ছি, আসলে ঘরটা আপনার কত ফিট আছে? ঘরটা আমার 17 ফিট। 17 ফিট। এইখানে এই 17 ফিট ঘরে কতগুলো মুরগি আসলে পালা যায়? 17 ফিট বা 12 ফিট আমার প্রস্থ আর কি, দৈর্ঘ্য 17 ফিট। তাতে মোটামুটি আমি 200 মুরগি পালতেছি, আরও কিছু পালা যাইব আর কি। তো আমি মুরগির সুবিধার্থে আর কি এগুলা ফাঁকার জায়গাটা ফাঁকা রাখার জন্য একটু কম রাখছি আর কি। ভাই এই যে আমরা তো দেখতে পাচ্ছি আপনার দুই পাশে যে খাঁচা বানাইতেছেন, খাঁচাটা আসলে কেন বানাইতেছেন? খাঁচাটা আমি আসলে আমার চিন্তাধারা আরো প্রসারিত করার জন্য আমি খাঁচাটা তৈরি করতেছি, যে আমি আরো নতুন বাচ্চা ইনকিউবেটর আছে আমাদের, ইনকিউবেটর বাচ্চা উঠিয়ে তারপরে আমি এখানে এই খাঁচাগুলো আর কি করব, পালন করব আর কি। মানে মুরগি আরো বাড়াবেন? হ্যাঁ, মুরগি বাড়ানোর জন্য। আচ্ছা রমজান ভাই, এই দেশি মুরগিগুলো আসলে সাধারণত কত মাস পর থেকে ডিম দেওয়া শুরু করে? সাধারণত 4 মাস 4.5 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে। এই মুরগিগুলো আসলে একটানা কত মাস পর্যন্ত ডিম দেয়? একটানা আপনার ওই 15টা বা 18টা 20টা এরকম পারার পরে আবার কিছু মুরগি কোচা হয়ে যায়, ওগুলো আবার বাইচা আলাদা রাখতে হয়, রাইখা আবার 8-10 দিন পরে আবার পুনরায় ডিম দেয়। ওদেরকে ভিটামিন এবং খাওয়াইলে ওরা আবার নতুন করে ডিম দেয় আর কি। আচ্ছা, এই যে ভাইগুলো যে আপনি 18-19টা পারার পরে কুচা ধরে, কুচাটা আসলে সারান কিভাবে? এটা আসলে আমরা ওই আলাদা যখন কোচা ধরে ওইটা আলাদা খাঁচার মধ্যে রাখি, রাখার পরে 8-10 দিন রাখার পরে মোটামুটি একাই ঠিক হয়ে যায়। মানে শুধু আলাদা রেখে দেন? আলাদা রেখে দিলে আর কিছু করতে হবে না। আচ্ছা, তো এই যে কোচা রাখার পরে 10-12 দিন কোচা ধরার পরে যে ডিম পাড়া শুরু করে, এভাবে আসলে কন্টিনিউয়াসলি কতদিন পর্যন্ত ডিম পারে? এইভাবে 2-2.5 বছর পারে। 2-2.5 বছর ডিম পারবে। আচ্ছা, তো ডিম পাড়া শেষ হয়ে গেলে তখন এগুলো কি করবেন? ডিম পাড়া শেষ হয়ে গেলে ওগুলো আবার বিক্রি করে দেবো, মাংসের জন্য বিক্রি করে দেবো বাজারে। আচ্ছা, তো রমজান ভাই আপনি তো আসলে আপনি এখন বুঝতে পারতেছেন যে দেশি মুরগি খামার করে আসলে এখান থেকে লাভ হওয়া সম্ভব। জি হ্যাঁ, আপনি যার জন্য আসলে খাঁচা বানিয়ে আরো বড় করতেছেন। তো রমজান ভাই এখন আসলে আপনি প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করতেছেন? প্রতিদিন প্রায় আমার 40-50টা, তো 40-50টা হলো আপনার 8 টাকা 16 টাকা পিস হইলে তাতে মোটামুটি 50টা 800 টাকার মতো আসে। 800 টাকার মতো বিক্রি হচ্ছে প্রতিদিন পার ডে 800 টাকার মতো ডিম বিক্রি করতে পারছি। আচ্ছা, এইখান থেকে আপনার খাবার খরচটা যাচ্ছে? খাবার খরচ তো অল্প, আপনার প্রতিদিন পার ডে আপনার 200 টাকার মতো খরচ যাবে আর কি, সব মিলে আর কি। তো মানে আপনার শুধু খাবারে যাচ্ছে? খাবারে যাচ্ছে। আচ্ছা, এছাড়া ভাই আপনার আংশিক খরচ যেটা আছে, যে কারেন্ট বিল, তারপর ওই সব মিলাই আর কি এভারেজ হয়তো আপনার 200 টাকার মতো খরচ যাবে, সবকিছু মিলে কারেন্ট বিল, খাবার সহ সবকিছু মিলে 200 মুরগি 200 টাকা খরচ যাচ্ছে আপনার। আচ্ছা, আর আপনার ডিম বিক্রি হচ্ছে 800 টাকা, তার মানে আপনার প্রতিদিন 600 টাকা করে লাভ থাকতেছে। এবং আমরা ওইখান থেকে যদি 100 টাকা কমিয়ে দেই, তাও আপনার প্রতিদিন 500 টাকা থাকতেছে, মানে মাসে আপনার 15,000 টাকা আয় হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই 200 মুরগি থেকে। হ্যাঁ। আচ্ছা রমজান ভাই, আপনি তো আসলে এই মুরগিগুলো ডিম পাড়ার জন্য লালন পালন করতেছেন, তো এটা আসলে ডিমের জন্য যদি কেউ লালন পালন করে সেক্ষেত্রে বেশি লাভ হবে নাকি মাংসের জন্য করলে বেশি লাভ হবে? আপনার আসলে কি মনে হয়? আসলে ডিমের জন্য ডিমের জন্যই লাভবান হওয়া যাবে, যদি আপনার বাচ্চা ওঠান তাহলে ডিমের জন্যই লাভবান হওয়া যাবে। আর যদি আপনি ডিমের জন্য না করেন তাহলে 3 মাস পর আপনি মাংসের জন্য উৎপাদন করলে মোটামুটি 3 মাসে আপনার একটা মুরগির প্রতি 150 টাকার মতো খরচ হবে। আপনার 1 কেজি 3 মাসে ইজিলি 1 কেজি হবে, তাহলে 400 টাকা কেজি দেশি মুরগি 400 টাকা কেজি বিক্রি করা যায়, তাহলে মোটামুটি ডাবল লাভ হয়। সেক্ষেত্রে মোটামুটি যারা নতুন করবেন, খামারি ভাই আছেন যারা করবেন, তাহলে 150 মুরগির প্রতি পিসে 150 টাকার উপরে একটা মুরগি লাভবান হওয়া যাবে আর কি। আচ্ছা, প্রতি পিসে 150 টাকার মতো লাভবান। এটা 3 মাস পর বিক্রি করা যাবে। 3 মাস মধ্যে আসলে ভাই একটা দেশি মুরগি কত গ্রাম করে ওজন হয়? 800-900-1000 গ্রাম পর্যন্ত হয়। 800-900 3 মাসে? হ্যাঁ, 3 মাসে সম্ভব আর কি। সম্ভব। এটা কি তাহলে এটা খাবারটা কি খাওয়াবে? খাবারটা এই যে ফিট খাওয়াবে, গম খাওয়াবে, তারপর হলো ভুট্টা, এগুলো খাওয়াবে। এটা খাওয়ালে কি আসলে ভাই দেশি মুরগি স্বাদ থাকবে কিনা? দেশি মুরগি অবশ্যই স্বাদ থাকবে না কেন? আপনার গম ভুট্টা এটা তো প্রাকৃতিক খাবার, এটা তো মোটামুটি এটা খাওয়ালে তো কোনো সমস্যা নেই। ফিটটা খাওয়ালে একটু হয়, তো কয়েকদিন অল্প কিছুদিন খাওয়ালে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এটার ইফেক্ট করবে না আর কি। আচ্ছা, তো রমজান ভাই আপনি তো আসলে বেকার ছিলেন, আপনি তারপরে এই দেশি মুরগি খামারটি গড়ে তুলেছেন। তো আমাদের দেশে অনেক নতুন উদ্যোক্তা যারা আছেন, তারা আসলে দেশি মুরগি খামার গড়ে তুলতে চাচ্ছেন বা খামার গড়ে তুলতে চাচ্ছেন, প্রাথমিক অবস্থা তারা একটা ভয় পাচ্ছে আর কি, যে আসলে কি দেশি মুরগি খামার করলে লাভ হবে না লস হবে। তো
আপনার কাছ থেকে যদি আমরা শুনতে চাই, তো আপনি তো আসলে এটা পার করে আসছেন, তো আপনি বেকার ছিলেন, যে নতুন যদি কোনো উদ্যোক্তা ভাই এই দেশি মুরগির খামার গড়ে তুলতে যায়, সে আসলে এটা কীভাবে শুরু করতে পারে? আমিও বেকার ছিলাম, তো আমি বেকার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বেকার আছেন আপনারা দেশি মুরগি খামার করতে পারেন। আচ্ছা। তো দেশি মুরগির খামার অল্প পুঁজিতে অনেক লাভবান হওয়া যায়। আপনি যদি এটার প্রতি শ্রম দেন অবশ্যই লাভবান হওয়া যাবে। আপনি 200 মুরগি পাললে প্রতি মাসে 15 থেকে 20,000 টাকা খরচ বাদে আপনি লাভবান হতে পারবেন। আচ্ছা। এবং যারা বেকার ভাই বোনেরা আছেন, যে কেউ এটা পালন করতে পারেন। আচ্ছা। এবং আপনারা তাড়াতাড়ি লাভবান হবেন, ইনশাআল্লাহ বেকারত্ব দূর হবে। আমিও বেকার ছিলাম, এখন আমি মোটামুটি 6 মাস যাবত আমি করতেছি, আমি দেখতেছি মোটামুটি আমি স্বাবলম্বীর পথে আর কি। আচ্ছা ভাই, প্রথম অবস্থায় আপনি তো 200 দিয়ে শুরু করছেন। 200 দিয়ে শুরু তো নতুন যদি কোনো উদ্যোক্তা ভাই শুরু করে, তাহলে সেক্ষেত্রে কি সে কি 200 দিয়ে শুরু করবে না আরো কম, আরো কম বেশি, যে কেউ এটা কম বেশি করতে পারে, 100 বা 200 বা 300, যে কোনো যার ক্যাপাসিটি অনুযায়ী করতে পারে আর কি। আচ্ছা। তো প্রথমত একটু যেহেতু কম দিয়ে শুরু করাই ভালো, অভিজ্ঞতারও দরকার আছে। আচ্ছা। সেই হিসাবে কম দিয়ে শুরু করলে মোটামুটি লাভবান হওয়া যাবে। যেহেতু আমি 200 মুরগি দিয়ে শুরু করছি, সেক্ষেত্রে যে কেউ 200 বা 300 যার যত ক্যাপাসিটি অনুযায়ী করতে পারে। তো সাধারণত আপনার কম দিয়ে শুরু করলে আর কি মোটামুটি ভালো হয় আর কি, একটু অভিজ্ঞতা হলো আর কি। অভিজ্ঞতার পরে যেমন আমি খাঁচা আরো বৃদ্ধি করতেছি, আরো আমার চিন্তা ভাবনা আছে, আরো বড় করার চিন্তা ভাবনা আছে। সেই হিসেবে আপনারাও পরবর্তীতে ছোট দিয়ে শুরু করে পরে যখন তারা বুঝতে পারবে, আস্তে আস্তে অভিজ্ঞতা হলে বড় করার ই করতে পারবেন, তাহলে অনেক লাভবান হওয়া যাবে। প্রথম অবস্থা আসলে বড় করে শুরু করলে তার একটা বোঝারও ব্যাপার স্যাপার আছে, হিতে বিপরীত মানে লস হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, ঠিক আছে রমজান ভাই, আপনি ভালো থাকবেন। আমরা দোয়া করি যে আপনি নতুন একজন উদ্যোক্তা এই দেশি মুরগির খামার শুরু করছেন, এবং আপনার দেখা দেখি আরো অনেক ভাই যারা আছেন তারা যেন শুরু করতে পারে, এবং আপনার এই খামারটা আরো বড় হোক। ভালো থাকবেন ভাই। থ্যাংক ইউ।